কিন্তু সঠিকটা বলে বিক্রি করি। আমি 25 লিটার বলার দরকার নাই, আমি 15 লিটার বলি 18 লিটারের দাম নিয়ে নেব, সমস্যা তো নাই। আমি সঠিকটা বলবো, দুধ 1 কেজি কম বলবো, দাম 1 কেজির বেশি নিই, সমস্যা নাই। সমস্যা হবে প্রথম 2-1 বার। তখন যখন আমার সম্বন্ধে ওই যার কাছে বিক্রি করব বা যে দর্শকের কাছে বিক্রি করব, তখন কিন্তু তার একটা ধারণা হয়ে যাবে 2-1 বার কিনা বেচা হলে, তখন আর কথা বলা লাগবে না, বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে, অটোমেটিকলি বিক্রি হবে। আর আমার ব্যবসার সিস্টেমটা এরকম, আমি একবার যে খরিদ্দারের কাছে বা যে কাস্টমার কাছে বিক্রি করি, আমি আশা করি যে কয়দিনে ডিপার্টমেন্টে আছে সে আমার এবং আমিও তার। আচ্ছা, এটুকু ধরে রাখবো ইনশাল্লাহ। আমি চাই এরকম করি সব ব্যবসায়ী যেন এরকম বিক্রি করে, এই 15 লিটার 25 লিটার বলি যেন বিক্রি না করি, পাবনার বদনামটা যেন আমরা না রাখি। পাবনার বদনাম হবে কেন? প্রতিবেদনে আসি না তো একটাই কারণে, কমেন্টস বক্স খুললে এত মন্তব্য খারাপ আসে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাহলে আমি টাকা দিয়ে ব্যবসা করি, আমরা তো টাকা দিয়ে ব্যবসা করি, টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসি, তাহলে আমি বাজে মন্তব্য বা বাজে কমেন্ট শুনবো কেন? সঠিকটা বিক্রি করব, তাহলে আমার কমেন্টস ভালো আসবে, মন্তব্য ভালো আসবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি রাহি ডেইরি ফার্ম। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন রকিবুল ইসলাম ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার জয়নগরে, মানিকনগর। আর এই ফার্ম থেকে মূলত রকিবুল ভাই গাভী গরু কেনা বেচা করে থাকেন। আপনারা অনেকে এই ফার্মের আগেও বেশ কিছু প্রতিবেদন দেখেছেন। তিনি তেমন একটা প্রতিবেদন দেয় না, কারণ তার বাসার থেকেই বেশিরভাগ গরুগুলো বিক্রি হয়ে যায়, কারণ তিনি দেখে শুনে ভালো ভালো গরুগুলো সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। যারা ভালো গরু চেনেন তারা এই ফার্মের গরুগুলো দেখলে বুঝতে পারবেন যে ওনাদের ফার্মের গরুর কোয়ালিটিগুলো কেমন হয়। তো বর্তমানে ওনার ফার্মে বেশ কিছু গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা কথা বলবো রকিবুল ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। তো চলে আসলাম আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। জি, ছড়ানো ছিটানো, আবার সেটের ভিতরে অনেক গাভী আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আর কি থাকে, সব সময় 15-20টা সবসময় রাখি। আচ্ছা, তো আপনি তো কেনা বেচাটা মোটামুটি ভালোই করে থাকেন, কিন্তু আলহামদুলিল্লাহ অনলাইনে তেমন একটা আসেন না, কিন্তু কেনা বেচা অনেক। অনলাইনে আসলে আসি না, না আসার পিছনে কিছু কারণও আছে, তো এই জন্যই আসি না। তারপরেও দেখলাম যে বর্তমান যুগ যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, তাল মিলায় ব্যবসায় টিকায় রাখতে হলে অনলাইনে যেতে হবে। আসলে প্রতিবেদন করে যে গরু বিক্রি করবো এরকম না, আমার গাভীগুলা বা আমার কালেকশনগুলো দর্শকের মূলত দেখানোর উদ্দেশ্যে আমার আজকের এই প্রতিবেদন। যে দর্শক দেখুক বা আমার ঠিকানাটা জানুক, যে আমার কাছেও কিছু গাভী কালেকশন থাকে বা পাওয়া যায়, তারা যদি আসে বা যোগাযোগ করে দিতে পারবো। এই জন্যই মূলত আপনার এই প্রতিবেদনে অংশগ্রহণ। আচ্ছা আচ্ছা, তো কেনা বেচাটা ভালোই হচ্ছে? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবসময় 12 মাসেই আমার ভালোই চলে, খারাপ না। আচ্ছা আচ্ছা, আপনার তো পাশাপাশি অন্য পেশাতেও আছেন, আছি, আল্লাহর রহমতে খামার পরিচালনা করতেছেন। জি জি। আচ্ছা, সম্মানিত একটা লোক হিসাবে আছেন বা ভালো একটা পেশায় আছেন আপনি, পাশাপাশি এটা পরিচালনা করতেছেন, সেক্ষেত্রে দুইটা মিলিয়ে কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ, ওই যে জায়গায় আছি সেখানেও ভালো আছি, খারাপ না, আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। আর এখানে তো ভালো, অবশ্যই ভালো আছি, এই ডিপার্টমেন্টে খুবই ভালো আছি। মানে প্রতিবেদনের অপেক্ষা দরকার নাই, প্রতিবেদন করার দরকার হয় না, এমনিতেই বিক্রি হয়, ভালো বিক্রি হয়। প্রতি সপ্তাহে যা কালেকশন করে আলহামদুলিল্লাহ, যারা প্রতিবেদন করে ম্যাক্সিমাম তারাই নিয়ে যায়, বেশিরভাগ ভাগ ভাগ করে নিয়ে যায়। তারপরে নিজেও মনে করলাম যে হয়তো সব সময় তো সব একরকম চলবে না, এমন একটা সময় আসবে যে ওই ব্যাপারীরা আমার থেকে নিবে না, যে কোনো কারণবশত নাও নিতে পারে, তখন তো আমার ব্যবসাটা ধরে রাখা লাগবে। এই জন্য আস্তে আস্তে এদিকে যাইতে যাচ্ছি আর কি। আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক সবাই ভালো বিক্রি হোক, সবার ভালো চলুক, সবাই ভালো বেচা কিনা করুক, কিন্তু সঠিকটা বলে বিক্রি করি। আমি 25 লিটার বলার দরকার নাই, আমি 15 লিটার বলি 18 লিটারের দাম নিয়ে নেব, সমস্যা তো নাই।
আমি সঠিকটা বলবো, দুধ 1 কেজি কম বলবো, দাম 1 কেজির বেশি নেই, সমস্যা নাই। সমস্যা হবে প্রথম 2-1 বার। তখন যখন আমার সম্বন্ধে ওই যার কাছে বিক্রি করব বা যে দর্শকের কাছে বিক্রি করব, তখন কিন্তু তার একটা ধারণা হয়ে যাবে 2-1 বার কিনা বেচা হলে, তখন আর কথা বলা লাগবে না, বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে, অটোমেটিকলি বিক্রি হবে। আর আমার ব্যবসার সিস্টেমটা এরকম, আমি একবার যে খরিদ্দারের কাছে বা যে কাস্টমার কাছে বিক্রি করি, আমি আশা করি যে কয়দিনের ডিপার্টমেন্টে আছে সে আমার এবং আমিও তার। আচ্ছা, এটুকুই ধরে রাখবো ইনশাল্লাহ। আমি চাই এরকম করি সব ব্যবসায়ী যেন এরকম বিক্রি করে, এই 15 লিটার 25 লিটার বলি যেন বিক্রি না করি, পাবনার বদনামটা যেন আমরা না রাখি। পাবনার বদনাম হবে কেন? প্রতিবেদনে আসি না তো একটাই কারণে, কমেন্টস বক্স খুললে এত মন্তব্য খারাপ আসে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাহলে আমি টাকা দিয়ে ব্যবসা করি, আমরা তো টাকা দিয়ে ব্যবসা করি, টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসি, তাহলে আমি বাজে মন্তব্য বা বাজে কমেন্ট শুনবো কেন? সঠিকটা বিক্রি করব, তাহলে আমার কমেন্টস ভালো আসবে, মন্তব্য ভালো আসবে। আর যারা কমেন্টস করেন তাদের প্রতিও আমার একটা অনুরোধ থাকবে, ছোট রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনার সাথে কোনোদিন ডিলিংস হয়নি, আমার কোনোদিন বেচা বিক্রি হয়নি, সেও একজন বাজে মন্তব্য করে বসে থাকেন কেন ভাই? এটা তো দরকার নাই। আপনি আমার জিনিস নিয়েছেন, সমস্যা আছে, সমাধান আমার কাছেই আছে, আপনি আমাকে বলেন, আমি যদি সমাধান না দিই তখন বাজে মন্তব্য করেন। আমি তো সমাধান দিতে পারি আল্লাহর রহমতে। আমার একটা গাভী 15 লিটার বললাম, হচ্ছে 10 লিটার, আমি তো চেঞ্জ করে দিতে পারি আপনাকে, তা তো অবশ্যই, সেটা করতেই পারি। তাহলে বাজে মন্তব্যের দরকার নাই, আপনি আমার সাথে যোগাযোগ করেন বা ওই ব্যবসায়িকের সাথে যোগাযোগ করেন। ওই ব্যবসায়িক যদি না মানে, তাহলে আপনার যে ইউটিউবার মাধ্যমে সে প্রতিবেদন কাজ, তার সাথে যোগাযোগ করেন, দেখেন একটা ফল আসবে। আজে বাজে মন্তব্য করার মনে হয় দরকার হয় না। তারপরেও দেখেন, সবাই চেষ্টা করি, আমরা সবাই মিলে যেন এই ডিপার্টমেন্টটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসি, পাবনার বদনামটা যেন ঘুচাই। আচ্ছা, সুন্দর কথা বললেন। তো যে গরুগুলো আছে একে একে আমরা দর্শক ইনশাল্লাহ দেখান, আসলে কথাগুলা বলার জন্য মূলত প্রতিবেদন, গরু দেখায় দেন একটু দেখুক দর্শক, দেখায় যদি হয় বিক্রি হবে ইনশাল্লাহ। তো আমরা প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা ভাই সেকেন্ড বাচ্চার একটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, রানী বলে মানুষ। রানী বলতে তো কোনো জাত, রানী তো কোনো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান 100 প্রেগনেন্ট, সেকেন্ড বাচ্চা প্রেগনেন্ট। আচ্ছা, 1 সপ্তাহ হয়তো সময় নিবে, সপ্তাহখানেক সময় নিবে। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দাঁতে 6টা। দাঁতে 6টা। জি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা তো অনেক ভারী, আলহামদুলিল্লাহ সব দিকে সুন্দর আছে। আর মাজা ভারী না থাকলে সে গরুর দুধ বেশি আসে না, সেটা দর্শক বিচার করবে। আমি আমার কালেকশন দেখাবো, দর্শক বিচার করে নিবে, সমস্যা নাই। আর একটা কথা বলি মাসুদ ভাই, হ্যাঁ, সেটা হচ্ছে আমার কিন্তু এক রেট, দর্শকের ঠকার কোনো সুযোগ নাই, একদম। যদি দর্শকে আমার কাছে আসলো সম্মান হিসাবে 1000 টাকা ফেরত দিই, সেটি আলাদা কথা, তার সম্মান এটুকু, কিন্তু দামটা হবে ফিক্সড। দামটা কত রাখছেন এটার? এটার দাম পড়বে হচ্ছে 2,30,000 টাকা। প্রথম গরুটা 2,30,000 টাকা ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছিলেন, এটা দেখলাম 1 নাম্বার গরুটা, পাশে 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা। জি ভাই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত, প্রথম বাচ্চা হবে। এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে। জি দর্শক, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে। এটাও প্রেগনেন্ট? এটাও প্রেগনেন্ট। এটা কত দিনের প্রেগনেন্ট আছে? এটা 2 সপ্তাহ যাবে এখনো, 2 সপ্তাহের মতো যাবে। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে। উলান পালানটা নামতেছে, দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম পড়বে 2,25,000। 2,25,000 টাকা। দর্শক, গরুটার চাওয়া দাম 2,25,000। চাওয়া দাম না, ফিক্সড দাম। ও, ফিক্সড দাম, হ্যাঁ, কোনো দাম দরের সুযোগ, কোনো দরদাম করার সুযোগ নাই, একদম 2,25,000 টাকা। তো আমরা গরু 2টা দেখালাম, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে গরু কেনা বেচা করতেছেন, দুধ কেমন একটু আশা করা যায়? এই 2 দাঁতের প্রথম বাচ্চার গরু দুধের কোনো গ্যারান্টি নাই, যেহেতু প্রথম বাচ্চা হবে। আর এটা একের কম যদি হয় তাও 15 লিটার হবে দ্বিতীয় বাচ্চাটা, 2 বেলা, 2 টাইমে 15। 2 টাইমে 15, কম করে হলেও 15 হবে। আচ্ছা, তো দেখলাম আমরা 2টা গাভী দেখলাম। তো দর্শক ছিলাম পরবর্তী মাসুদ ভাই, আমি খালি বললেই হবে না, আপনি প্রতিবেদন সারাদিন করেন 2-4-5টা, আপনিও একটু বিচার করবেন। দর্শক তো বিচার করবেই, বিচারের ভার দর্শকের উপরে। তারপরে আপনিও বলবেন যে আমার কথার সাথে কাজের মিল হবে কিনা, এটা কিন্তু আপনিও বুঝতে পারেন। তা তো অবশ্যই, আমি 15 বলতেছি, হবে কিনা দেখেন, আপনি চিন্তা করে। অবশ্যই না, গরুর যে স্ট্রাকচার যা দেখা যাচ্ছে, বেশি হবে কম বেশি হবে, হ্যাঁ, স্ট্রাকচারে বলতেছে যে বেশি হবে, কিন্তু আপনি তো যেটা বলতেছেন সেই হিসাবে আমার মনে হচ্ছে বেশি হবে। তো দর্শক ছিলেন, পরবর্তী গরুগুলো দেখেন। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানি, হালকা শাহিয়াল মিক্সড আছে। হালকা শাহিয়াল মিক্সড আছে। জি,
বাচ্চা দিছে? বাচ্চা দিছে আজ 2 দিন বাচ্চার বয়স। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা। জি 2 দিন হয় বাচ্চার বয়স। 2 দিন। কয় নাম্বার বাচ্চা দিল গাবিটা? এটা সেকেন্ড বাচ্চা, দাঁতে 6 কেন। সেকেন্ড বাচ্চা, দাঁতে 6টা। জি 6টা বলতেছি, 6টায় 6টার বেশি হবে না ভাই। 6টার বেশি হবে না? না, দুই পাশে খিল আছে, সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন, দুধটা কেমন পাচ্ছেন? এটা দুধ আপনি যেই নিক দুধ পাবে হচ্ছে 22-23। আমি 20 লিটারের গ্যারান্টি দেবো। এখন তো দুপুরের টাইম, দুধ দোয়ানো হয়ে গেছে। এখন দুধ দোয়ানো হয়ে গেছে। এখন যদি এই অবস্থায় কেউ দোয়া নেয়, সকালে 12 দোয়া দেবো, সমস্যা নাই। দুধ 2 বেলা 20+ ধরে নেবে, 20+। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম পড়বে 2,80,000। 3 নাম্বার গাবিটার দাম পড়বে 2,80,000 টাকা। 20+ দুধ ফিক্সড। দর্শক ফিক্সড 2,80,000 টাকা 3 নাম্বার গাবিটা। ভাই আপনার বডি স্ট্রাকচারটা দেখেন না, গরুর বডি স্ট্রাকচার দেখেন। আমি যে দাম বলতেছি দামের সাথে মিল হয় নাকি দেখেন। বডি স্ট্রাকচার দেখেন, মানে গরুর বড় সর কোয়ালিটি একটা দেখেন, গাবি, অনেক বড় গাবি। জাত দেখেন, বাচ্চা দেখেন, গরুটা কত বড় সেটা দেখেন। একটা মানুষকে দাঁড় করা দেন না, কখন কত বড় হয়। এই রিয়াল যায় দাঁড়া ওই জায়গায়, গরুর সামনে দাঁড়া। দেখতে পাচ্ছেন আপনারা, একটা মানুষকে দাঁড় করা দেন ভাই, মাসুদ ভাই। আপনি দাঁড় করা দিয়ে দেখেন যে কত বড় গাভিটা। দেখাই যায় না। দেখেন ওই দেখেন, এটা দেখলাম আমরা 3 নাম্বার গাবিটা। জি ভাই। তো দর্শক চলুন সিরিয়ালের 4 নাম্বার গাবিটা দেখে। সিরিয়ালের 4 নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম। এটা জার্সি। জার্সি। জি, একদিন বাচ্চার বয়স। একদিন। জি। দাঁতে কয়টা গাবিটার? দাঁতে 6টা। কয় নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক দ্বিতীয় বাচ্চা দিছে, দাঁতে 6টা। কি বাচ্চা এটা? এটা ষাঁড় বাচ্চা। আমার পরিচিত গরু, দুধের গ্যারান্টি 15 লিটার। এটার দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার। জার্সি গরু, অরিজিনাল জার্সি। আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন। 15 লিটার দর্শক দুধের গ্যারান্টি থাকবে, আমাদেরকে দেখাচ্ছিলেন। বাচ্চাটা তো মাশাআল্লাহ মার মতোই হয়েছে। জি, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। দামটা কেমন রাখছেন? এটার দাম পড়বে 1,95,000। 1,95,000 জি টাকা। ভাই। 3 নাম্বার গাবিটা। 3 নম্বর গাভি। 3 নম্বর না, 4 নম্বর। ও 4 নাম্বার গাবিটা। দরদাম করার কোনো অপশন নাই? দর একদম করা লাগবে না, দর আমি করে দিচ্ছি তো। আচ্ছা আচ্ছা, আপনি দরদাম করে দিচ্ছেন জি একদম। জি। তো দর্শক চলুন 5 নাম্বার গাবিটা আপনাদেরকে দেখাই। এডি নামাই দিয়ে এডি দে। 5 নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। দাঁতে কয়টা গাবিটা? দাঁতে 2টা। দাঁতে 2টা। জি, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। জি। বানটানগুলো দেখান, তলাটা একটু দেখান, মাথাটা দেখান। দর্শক দেখুক, দেখে বিচার করে নিন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। কতদিন সময় আছে এখনো? এটা 1 সপ্তাহ 10 দিন যাবে। 1 সপ্তাহ 10 দিনের মতো সময় জি আছে। জি। দর্শক দুধের উলান পালান গুলো দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম পড়বে 1,75,000। 5 নাম্বার গাবিটার দাম পড়বে 1,75,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা নাই। একটা গরু আলোচনা সাপেক্ষে রাখবেন না? না, সব না, আলোচনা নাই। একটা গরু শুধু দাম বলবো না আমি। ও, একটা গরুর দাম বলবেন না? জি। প্রত্যেকটা গরুই ফিক্স থাকবে, একটা গরুর শুধু দাম বলবেন একটা না? গরু শুধু দাম তো বলবো। এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গাবিটা 1,75,000 টাকা ফিক্সড। তো দর্শক চলুন 6 নাম্বার গাবিটা আপনাদেরকে দেখাই। জি দেখেন। সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম। এইটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে জাত কি আপনি দেখান, দর্শক বিচার করবে। আমি মুখ দিয়ে বললে তো হবে না। জাত দেখেন, গরুটার মাজাটা দেখেন, মাথাটা দেখেন, তলাটা দেখেন, যে নাভি কম্বল আছে কিনা সেগুলো দেখেন। খালি বললে, আমি মুখ দিয়ে গল্প করলে তো হবে না। একটা গরু কিনতে গেলে সবকিছু যাচাই বাছাই দেখে যাচাই বাছাই করে দর্শক নেবে আমার গাভী, সমস্যা নাই। এটাও কি প্রেগনেন্ট? এটাও প্রেগনেন্ট, প্রথম বাচ্চার গাভী, 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, দাঁতে 2টা। কতদিন সময় আছে এখন? এটা 2 সপ্তাহ যাবে। এখনো 2 সপ্তাহ। 2 সপ্তাহ দেরি আছে, কিন্তু তলার গঠনটা বা স্ট্রাকচারটা এখন দেখান দর্শকে, যে কত দূর হবে, আল্লাহ কত দূর দিবে ওর। কেবল রস আসতেছে। জি, রস আসছে মানে 10 লিটারই তলা তো হয়েই গেছে। ওই তলার থেকে 10 লিটার দুধ বাড়ানো তলা হয়ে গেছে অলরেডি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম পড়বে 2,15,000। 6 নাম্বার গরুটার দাম পড়বে 2,15,000। 15,000। তো দর্শক চলুন 7 নাম্বার গাবিটা আপনাদেরকে জি দেখান। সিরিয়ালের 7 নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান 100। হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে 2 দাঁত। দাঁতে 2টা। প্রেগনেন্ট। 1 মাস দেরি আছে এখনো। এখনো 1 মাস। এখনো 1 মাস দেরি আছে। তলার গঠন বা স্ট্রাকচার, নাভি কম্বল সবগুলো দেখান দর্শকে। দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালান গুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা দেখান, শিংগুলা দেখান। আমি যে 2 দাঁত বলতেছি, কোয়ালিটি দেখলে দর্শক বুঝবে যে আসলে কি বলতেছি। মাসখানিক সময় আছে। 1 মাস। 1 মাসের 2-1 দিন বেশি লাগবে, তাও কম লাগবে না। দামটা কেমন রাখছেন এটা? এটার দাম পড়বে 2,25,000। 7 নাম্বার গরুটার দাম পড়বে 2,25,000 টাকা ফিক্সড। ফিক্সড।
এখানে দর্শক আর দরদাম করার কোনো অপশন নাই। 2,25,000 টাকা ফিক্সড 7 নাম্বার গরুটা। তো দর্শক চলুন 8 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমি। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জাত কি জাত আমি কি বলবো, দর্শক বিচার করবে। হলস্টাইন ফ্রিজিয়ান অনেক বড়, মানে আমার জীবনে এত বড় গরু আমি নিজেই যতদিন ধরে ব্যবসা করছি, 12-13 বছর ব্যবসার বয়স, আমার জীবনে এত বড় গাভী আমি কিনি নাই। তারপরেও প্রথম বাচ্চা, 2 দাঁত। এই গাভী 2 দাঁত? 2 দাঁত দেখে নিবে প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। তো এই গাভী আরো অনেক বড় হবে। লাইভ ওয়েট কত আছে আপনি দেখেন, লাইভ ওয়েটটা কত আপনার অনেক কি আছে, ধারণা হয়? কিন্তু এটা আরো অনেক বড় হবে। আরো অনেক বড় হয়, 12-13 মণ মনে হয় গোস্তই আছে। লাইভ ওয়েট মনে হয় 18-20 মণ আছে। দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। মাসে কেবল শুরু হয়েছে, এখনো 2 সপ্তাহের উপরে আছে সময়। এখনো 2 সপ্তাহের উপরে সময় আছে না? মাশাআল্লাহ। দর্শকে দেখান মাসুদ ভাই, আমি গল্প তো না, আপনিও সারাদিন প্রতিবেদন করেন, এই মাপের গরু কয়টা পান আপনি প্রতিবেদন? না, তেমন একটা পাওয়া যায় না, এই ধরনের গরু খুবই কম পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন, আমার লাইফে এটাই শ্রেষ্ঠ। এত বড় গাভী আমি কোনো এই গাভীগুলো দেখা যায় আপনার মানিকগঞ্জের ওইদিকে, সাভারের ওইদিকে, আপনার টাঙ্গাইলের ওইদিকে, কিন্তু এই গাভীগুলো এইদিকে খুব কম দেখা যায়। কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল গাভী, এগুলো প্রচুর দুধ হয়। দুধ এখন প্রথম বাচ্চার গরু আল্লাহ দিবে, কতটুকু দিবে মালিক জানে। তবে ওই যে 1 মণ দুধ হয় 40 লিটার 35 লিটার যে দুধ হয়, সেগুলোর বৈশিষ্ট্য আর বৈশিষ্ট্য মিল হয় নাকি দর্শক যেন বিচার করে। সেই একই বৈশিষ্ট্য, সেটাই বলতেছি আমি। তো মানে 1 মণ দুধ হয় 35 লিটার দুধ হয়, গল্প করলে তো হবে না, স্ট্রাকচারটার সাথেও বাস্তবে মিল থাকতে হবে। সেগুলোর সাথে গল্পের সাথে মিল কোয়ালিটি গাভী আছে কিনা সেটা দেখেন। দামটা কেমন রাখছেন এটা? এটার দাম আমি বলবো না ভাই, আলোচনা দর্শক সাপেক্ষে। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আলোচনা সাপেক্ষে নিবে। কারণ এই এত বড় গাভী দাম যদি বলি, অনেক মানুষ বলবে যে গাছের পাতা, নানান কথাবার্তা বলবে, এমনি কথা শেষ থাকে না এই ডিপার্টমেন্টে। তারপরে দাম বললে এটা অন্যরকম একটা মন্তব্য করে। আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। আপনার দর্শকের গরু আরো আছে, আমি আর দেখাবো না, আপাতত এগুলাই। ওই যে ঘরের মধ্যে আছে, ওই পাশে আরো আছে। আজকের মতো এই পর্যন্তই দেখাবো। তো যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আসলে যোগাযোগ করে আসলে পাবে। আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আসে, দাসুড়িয়া মোড়ে আসবে, দাসুড়িয়া মোড়ে আসলে আমার সাথে যদি কন্ট্যাক্ট করে আমি তাকে রিসিভ করব। আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারে ইনশাল্লাহ। দেখে শুনে তো নিতেই হবে, বাইরে থেকে আমার থেকে গরু কেনার দরকার না। আমার থেকে গরু নিতে হলে আসবেন, সরাসরি ডাইরেক্ট আসবেন বাসায়। আমি নুন ভাত যদি খাই, সেও 1-2 দিন থাকলে খাবে, খাওয়া দাওয়ার পরে তারপরে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই। পছন্দ হলে নিবে, না হলে নিবে না। আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।